আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটিকে ক্লিক করে দিবেন যেন আমরা নতুন নতুন ভিডিও যেগুলো আমরা নিয়ে হাজির হই সেগুলো যেন আপনাদের সামনে চলে আসে খুব সহজেই। এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিক ফ্লোর ম্যাট যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে বিশেষত আপনার হচ্ছে এটা ছাগলের খামারে ব্যবহার করা হয়ে থাকে, হাঁস মুরগির খামারে ব্যবহার করা হয়ে থাকে এবং আপনার গাড়ল বা ভেড়ার যে আপনার খামার তৈরি করা হয় এই খামারে ব্যবহার করা হয়ে থাকে এই পাটাতনগুলো। এই পাটাতনগুলো হচ্ছে 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি এক একটা সাইজ। আর এটার যে ফাঁকাটা আছে, এটার যে ছিদ্রটা আছে প্রতিটা গ্যাপ আপনার 3-4 ইঞ্চি গ্যাপ এবং এটার সাইজ হচ্ছে 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি। এই প্রত্যেকটা স্ল্যাটের সাথে একটা আপনার জয়েন্ট করতে পারবেন খুব সহজেই। দুই সাইডে আপনার চাইলে আপনার জয়েন্ট করতে পারবেন। আমাদের কাছে কোয়ালিটির আছে হচ্ছে দুইটা কোয়ালিটির আপনার পাবেন আমাদের কাছে এবং কালার পাবেন অ্যাভেলেবেল 3 থেকে 4টা অ্যাভেলেবেল কালার পাবেন। আমাদের কাছে দুইটা কোয়ালিটি আপনার স্টক আছে, রেডি স্টক আছে। আপনারা যে কোনো সময় অর্ডার করে আমাদের কাছ থেকে আপনার অর্ডার করে বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলা হচ্ছে আপনার সবুজ কালার, লাল কালার, নীল কালার এবং অ্যাশ কালার, এই 4টা কালার অ্যাভেলেবেল আছে। এই কালারগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সময় অর্ডার করে নিতে পারেন। এটা বিশেষ করে হচ্ছে ছাগলের খামারে ব্যবহার করা হয়ে থাকে, যার কারণে আপনার ছাগলের রোগবালাই থেকে আপনার খুব সহজেই আপনার পরিত্রাণ পাওয়া যায় এবং হাঁস মুরগির খামারেও এটা ব্যবহার করা হয় যেন আপনার লেদারগুলো আপনার নিচে পড়ে যায়। এটা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে লাল কালার। এটা আমরা আমাদের শোরুমের সামনে চলে আসছে। আমাদের শোরুম হচ্ছে MS খান হার্ডওয়্যার স্টোর। এটা হচ্ছে ঢাকা নয়াবাজার নবাব ইউসুফ মার্কেটে। এগুলো আমাদের শোরুম থেকে আমাদের গোডাউনে রাখা হচ্ছে, আপনাদের জন্যই রাখা হচ্ছে যেন আপনারা যখন অর্ডার করবেন সাথে সাথে যেন আমরা ট্রান্সপোর্টে বুকিং দিতে পারি। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অর্ডার করে দাম জেনে নিতে পারেন। আমাদের এগুলার বিভিন্ন সাইজের বিভিন্ন দামের আছে, তো অর্ডার করতে কল করবেন।